হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? টেক্সট চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকের এপিসোড নিয়ে এসেছি যে কিভাবে একটি বাসা বাড়িতে ফ্যানের অনেক সময় সিলিং ফ্যানের অনেকগুলো গতি থাকে, তো সেই গতি কম বেশ করার জন্য একটি রেগুলেটরের প্রয়োজন হয়। তো কিভাবে এই রেগুলেটরটি আপনারা বোর্ডে লাগাবেন, আপনার বাসা বাড়িতে নিজেরাই লাগাতে পারবেন, সে প্রসেস নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমি আছি আপনাদের সাথে মাসুম বিল্লাল ফরম ইলেকট্রিশিয়ান। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক আজকের কাজ। তো প্রথমে যেটি করতে হবে, আপনাকে এমন একটি বোর্ড লাগবে। আপনি জাস্ট 2 ঘাঁটি বোর্ড নিতে পারেন বা 1 ঘাঁটি বোর্ড নিলে একটি রেগুলেটরে একটি সুইচের প্রয়োজন হয় একটি। তো আপনি 2 ঘাঁটি একটি বোর্ড নিয়ে নেবেন। সাপোজ আমি 3 ঘাঁটি একটি বোর্ড নিলাম, আমি এক্সট্রা একটা লাইন করব বলে। সো আপনারা এখান থেকে 2 ঘাঁটি বোর্ড নিলেই ভালো হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর অ্যান্ড এখানে একটি সুইচ, কারণ রেগুলেটরটা একটি সুইচ না করলে এই রেগুলেটরটা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে ডাইরেক্ট রেগুলেটরে সুইচ করা যাবে না। সো সে কারণে আমি এখানে একটা সুইচ, একটা রেগুলেটর, একটা সকেট আমি এক্সট্রা লাইন করব বলে নিয়ে নিয়েছি। সো সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি সুইচের সকল প্রকার নাট আমি খুলে রেখেছি। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন কীভাবে জয়েন দিতে হয়। রেগুলেটরের পাশে সুইচটা আমি বসিয়ে নেব। জাস্ট আমি এর কানেকশনটা দিয়ে দেবো। এখান থেকে আমি নাটগুলো লাগিয়ে নেব। জাস্ট আমি একেবারে মাথায় সকেটটা লাগিয়ে দেবো। আমার নিউট্রালটা জুড়তে সুবিধা হয় সেক্ষেত্রে। সো আমি এখানে জুড়ে দিলাম। ওকে, তো আমার বোর্ড জোড়া শেষ। সো সেক্ষেত্রে আমার এখন আমি লাইন টেনে দেখাবো কীভাবে আপনারা জয়েন্ট দিয়ে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন আমি কিভাবে সেট করলাম। তো এখান থেকে আমার এখানে রেগুলেটরের সংযোগটা এখানে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমার মেন লাইন আছে এই বরাবর। এখান থেকে আমার এটা মেন লাইন, এখান থেকে লাইন, এটা সুইচ। সো এটা দেখুন, এটা সুইচ। তো এখানে আমি যখন সুইচ মারবো তখন আমার রেগুলেটর লাইন চলে আসবে। আর এই তারটা কানেকশন দিতে হবে আপনার ফ্যানের একটি লাল তার, আপনার অর্থাৎ যেটা ফেজ তার লাল, সেই তারটা এটাকে কানেকশন দিতে হবে। সুন্দর করে টেপস দিয়ে কানেকশনটা দিতে হবে। আর এটা হচ্ছে আমার নিউট্রাল, যাতে আমার এখানে সকেটটা কাজ করে, সেজন্য আমি নিউট্রালটা প্রবেশ করালাম। তো এখান থেকে আমি নিউট্রাল সকেটে কাজ করবে অ্যান্ড এটা ফেজ মেন লাইন চলে যাবে। এখান থেকে যদি সংযোগ দেওয়া হয়, এখানে ফ্যানে যদি লাইন দেওয়া হয়, তো সেখান থেকে আমার এখান থেকে ভোল্ট কাজ করবে। তো আজকে ছিল এই ভিডিও। তো কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।